মুখটা বন্ধ কর। জয়েন করলে দেখো। আরে বাপ রে বাপ, টাকলিস না, টাকলিস না। ওই তো টাকলা। ও টাকলা? আমার ফোন আছে দেখি। কারটা কি ফোন? কম দামি ফোন। তোর আমি দামের কথা জিজ্ঞেস করলাম একবার। কি ফোন? রেডমি। রিয়েলমি? রেডমি। এতদিন পরে এটা কাজের কাজ করছিস তো, খুব ভালো লাগছে এটা দেখে। কি জিনিস বলতো? হ্যাঁ, জামা। হ্যাঁ, আমি অনেক দিন আগে বলছি। ওরে সাইড দিয়ে আমাদের মতন ভয়েস কাট করবে। বেশি ছোট করলে মা বকবে, অল্প ছোট করতে হবে। এটা প্লিজ, এটা প্লিজ। কাকে স্যার আপনি বলে হাসাস না ওরে। দিবেন? আমার চোখে সুমা দিয়েছে, একবার চোখ খুব বলতে মনে হয় কি দিতে হবে। ভালো জিনিস কিরম সে তোর মধ্যে কিরম হচ্ছে।
শপিং মল খোলা রাখছে বন্ধ রাখছিস সব? খোলা আছে, আজকে 2-3 জন আসেনি তো, ওই জন্য off আছে। আজকের assistant কম। সবচেয়ে ভালো লাগছে মামার ড্রেসটা, 1 নম্বর ড্রেস। এত খরচা না করে একটা এসে নিলে ওই গাড়ি। হ্যাঁ, সামনের বছর এসিও চলে আসবে। সামনের বছর মানে এই বছর হবে না, এই বছর ওই নতুন গার্মেন্টস সব খুললাম না, যখন এসে নেবে এই কাজটা বড় করবি। এক এসে বুঝতে হবে হাত থাকবে পাশে, হাত থাকবে এই পাশে। আচ্ছা, মাইলা মাছ গেলে কত টাকা বিল আসে? মাসে না 3 মাস। 6,000 মাস। রোজ এসিতে 3,000 আসে। এসিতে অত আসবে না, আমার পাখা চলে হচ্ছে গিয়ে একটা, দুটো, তিনটে, 8টা পাখা চলে। 8টা পাখা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা লাইট। তারপরে আবার এসি। কোথায় বড় বড় চুল হবে তা না, টাকলার মতন চুল হবে। বলে এখন বড় চুল কেউ রাখে না। ওই জন্যই বললাম একটুখানি ওয়েট করে তারপরে। আমি ভাবছি ছোট করে দেবো। তুই টাক হয়ে যা, অনেকগুলো টাকা পাবি। না, আমার টাকা লাগবে না, আমার বের করে দেবে আমার বাবা। 5,000 যা তোর জন্য 10 দিবি। নো, এক খোকা দে দেবো তোর জন্য। বড় কষ্টে বাবা আমারে থাকতে দেয়, বুঝছিস? দিন রাত বলে বেড়াই যা বেড়াই যা। আবার বলতে পারিস না সেরকম যদি কেউ পাই ঠিক চলতেই দেবো। চলে যাওয়ার জন্য বলে না। আরে এর এর জন্য কি কোনো কাগজপত্র সাইন করতে হবে নাকি? চুল কাটা যেমন অনেক টাকা পাকা পাবে। হ্যাঁ, মনে তো টাকা পাবে মানে কোনো কাগজপত্র সাইন করে না, কাগজপত্রে সাইন না, একটা কাগজে একটা এগ্রিমেন্ট থাকবে যে তুমি স্বেচ্ছায় চুল কাটো, ও মানে তোমার প্রেশার দেয় না। হুম, যে অ্যাপ্রুভালটা দিচ্ছি সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্বেচ্ছায় পুরো লেখা থাকবে। আমি স্বেচ্ছায় টাকলি হতে চাচ্ছি। এই টাকলি ওই যেরকম ওই সুসাইড নোটে লেখে না, আমি স্বেচ্ছায় মরছি। সুইসাইড নোটে কেউ লেখেন আমি স্বেচ্ছায় মরছি। আর লেখে, তুই দেখছিস না suicide? আমি নিজে লিখছি, সেটা তোর মতন তুই লেখছিস, তুই যা ভাবছিস। কিন্তু করতে পারি না ভয়ে। না না, ছবিটা দেখে ভয় পাইছে। এই আমার বংশী, আমাদের বাড়িতে ওই যে গাড়ি বাঁধার দড়ি আছে না, ওই দড়ি একবার উঠাইছিলাম, কি ভারী। ভারী দেখে ভাবলো না এই আমি এতটা তুলতে পারবো না, আর একজন লোক লাগবে।
দেখ আর ছোট করবো সাইড থেকে। না না না, আর একটা বানালে হাওয়া বাতাস হবে। এ তুই চুপ কর। তো আমি অনেক ছোট করে দিতে পারবো, ওইটা কাটতে না। আর এই কলিটা না, যে সাইডের কলিটা শুধু এল কাটিং করবে, তোরা কেউ কিছু বলতে পারে না। এল কাটিং করছে ঠিক হবে। উপরের চুল ছোট হবে না বড়ই থাকবে? বড়ই থাকবে। কোন দিকে থাকবে চুল? এমন কোন দিকে শীতি করিস? ওই দিকে নেবো, সব এইদিকে নেবো। এটা অ্যাডজাস্ট না হার লুকি লুকি হার লুকি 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 অ্যাডজাস্ট আছে। এই কষ্ট আছে। বলো দা। হিট বেশি? আচ্ছা ছোট, এটা একটু মাথাটা বের করে দাও। ওই একটু বেরো তো, এটা ঘুরিয়ে ফুটোটা খুলে নে না। সাইডে ফুল মারবো কিনা মেশিন দিয়েই করবো? মেশিন দিয়েই। পুরপুর মাঠ পুরপুর। কলি কাটবো? আমি এই যে ভিডিও করছি না, কলি এই ভিডিও কিন্তু সবাই দেখাবো। না না, কলি থাক, কলি থাক। কলি কি কেটে দেয় নাকি? দিলে ভালো লাগবে। না থাক। না না মেয়েদের কলি কাটে না। এ তুই বেশি বলিস না তো। দেখ তোর জন্য ছেড়ে দেখ তো দিয়ে দিবি। কার জন্য? তোর জন্য। ও আর দেখ কদিন পরে আমাদের লম্বা হয়ে যাবে। তুই তো ট্যাবলেটের মতো। মাথা নিচু করে দাও না। গুড, ইউ আর লুকিং ট্যাবলেট। থ্যাংক ইউ। ট্যাবলেটের সব শেপ নেই। তুই তোর দিকে, তোর বডির দিকে তাকা, তারপরে আমার বডির দিকে তাকাবি। আরে অন্যের খিল্লি উড়ানোর আগে নিজের খিল্লি উড়াইতে হয়, জানিস তো? মাই গড, বিশ্বাস হবে না? কেন কিছু হবে না? সব কথা উঠে যাবে কিন্তু কোনো গান ফান দেবো না। और और चाटते से शेडो उठे ओ भाई मारो मुझे कोई मारो। পাখাটা বন্ধ করো। দাদা হয়ে গেছে তো? দাদা হয়ে গেছে? এটা খুলে একটু সময় ঠান্ডা হোক। আমরা আমার কাছে একটা এসে আছে, ও পুরো মেশিন সব কিছু দিয়ে দেবে 1000 টাকার মতো। 1000 টাকার মতো। শহরে থেকে তাও কিন্তু তোরাই মাল, তোর কোনো কেস নাই, তোর লাগা ফাগা দিয়ে দেবে, 200 টাকা দেবে। ইনস্টলেশন বিষয় কাজ করে। এবার বোঝানো অনেকে নিয়ে আসে, যেমন তেল মোবিলে গ্যারেজে যারা কাজ করে মোবিল ঝেড়ে ফেলে নিয়ে আসে, সেরকম জিনিস। কেন ভাই চোরাই মাল নিতে যাবে? তো তোমার কি যে আমি চোরাই মাল লাগাচ্ছি, আমি তো লাগাচ্ছি তোমার কাছে না? কয়দিন কাজ করবে গ্যারান্টি? ভাই না আজকে দিলি কালকে খারাপ হয়ে গেল। না না, কোম্পানি ভালো না। আমি দেখে আসছি। তো ফ্রিতে দিয়ে যাস সবাই। ও সুইট লাগছে। তোকে হেভি লাগছে, কি লাগছে, নর্মাল কর মুখটা। কি লাগছে। ওই কি একটা ই আছে না, এই বঙ্গাই, কিরণ দত্ত। কি লাগছে। বিদ্যাবাসী যেসব বিদ্যু বঙ্গায় সব জানে। সুপার সুপার ডিজে অলোক। বিদ্যা লাগে এবার চারিদিকে একবার ঘুরে আছে। ডিজে অলোকের গানটা এটা বাদা আমার না, তুই মেশিন দিতে হবে তো, বুঝলি? এসি দিয়ে সাইকেল নিয়ে যা, এটা একটু বড় লাগবে, আর কিছু না। সামনে নিয়ে যাস। এই কলির সাইডটা দেখো, ওই পাশটা কি একটু বড় রয়েছে? এইটা কলি মেয়েদের কলি কাটলে ছেড়ে দে, বস করে দে।